তো বন্ধুরা, এটা হচ্ছে ডাভা ডিভিআর। তো ডাভা ডিভিআরের হার্ড ডিস্কটার প্রবলেম ছিল, বিপ সাউন্ড আসতেছিল। তো অনেক চেষ্টা করে ওই যে হার্ড ডিস্কটা ছিল সেটাই হলো না, দিয়ে একটা অন্য লাগানো হলো। তো পুরানোটা এটা, তো তোমাদের ওটা ভিডিও করে দেখাতে পারিনি, পরের ভিডিও দেখাই নেব। তো এটা চেঞ্জ করলাম, দেখতে পাচ্ছ এটা ড্যামেজ হয়ে গেছে। আগে ছিল 1 টিবি, এখন লাগানো হলে 500 জিবি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো কারো ডিভিআরে যদি অটোমেটিক কন্টিনিউ বিপ সাউন্ড আসে তাহলে জানবে হার্ড ডিস্কের প্রবলেম আছে। তো দু একবার খুলে অন অফ করে রিবুট করে দেখবে, যদি তাতেও না হয় তাহলে হার্ড ডিস্ক চেঞ্জ করে দেখবে, প্রবলেম সলভ হয়ে যাবে। তো প্রবলেম সলভ করলে তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে তোমরা সাপোর্ট করবে আর সঙ্গে থাকবে। এটা চেক করার জন্য সব কিছুই আছে চেক করার জন্য। তো যাই হোক, দেখতে পাচ্ছ দুটো রেকর্ডিং আছে, তোমরা রেকর্ডিংটা দেখাই নিয়েছি। রেকর্ড দেখতে গেলে তোমরা সার্চে যাবে, সার্চ অপশানে গিয়ে পরে, যেহেতু আমার এখন একটা ক্যামেরা লাগা আছে সেহেতু এখানে সিলেক্ট করব 1, 2 নম্বরটাই আমার ক্যামেরা সেট আছে, সেই জন্য 2 নম্বরটা সিলেক্ট করলাম। দিয়ে এখানে প্লে এইখানটায় আছে আমার 2 নম্বর ক্যামেরা। একটু পার করে দেখা যায়। তখন ওইগুলোতে ছিল না, দেখতেই পাচ্ছ তখন ক্যামেরা লাগা ছিল না, এমনিতে রেকর্ড হয়েছে। তো যাই হোক, আর হবার নেই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেকর্ডিং ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর সঙ্গে থাকবে। আমি চেক করার জন্য এটা ইয়া করলাম, এটা পার্টির বোর্ডে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও এখানেই সমাপ্ত।